এই দেখো আজকে আমাদের ডিনার মেনু হচ্ছে, এখানে পেঁয়াজ ভাজা করতে দিতে হচ্ছে, আর এখানে হচ্ছে আজকে ভাত। আজকে ডিনার মেনুটা একটু অন্যরকম, আজকে ভাত আর এখানে এই যে আলু মাখা, মানে আলুটা মেখে নিয়েছি, আর এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভাজাটা আলুর মধ্যে দিয়ে মেখে নেব। আর এখানে আছে ডিম সেদ্ধ, তো এটাও আমি আলুর সাথে মেখে নেব, মানে আলু আর ডিম সেদ্ধ পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা দিয়ে মেখে নেব। আর হচ্ছে ভাত, এটা হচ্ছে আজকে আমাদের রাতে ডিনার মেনু। এখানে এই যে ভাতটা মোটামুটি হয়ে এসেছে, আর বেশিক্ষণ বাকি নেই। তো এই দেখো আলুর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজাটা দিয়ে দিয়েছি, আর আলুটা আমি আগে থেকে একটু স্ম্যাশ করে নিয়েছি, মানে গরম অবস্থাতেই, তা না হলে আলুটা একটু চটচটে ভাব হয়ে যায়, সেই জন্য। আর এবার বাকিটা এখন তো গরম আছে, তো আমি এই অবস্থাতে এখন রেখে দেব, পরে খাওয়ার আগে এটা আমি পুরোপুরি মেখে নেব। আর এই ডিমটাও তাই খাওয়ার আগে মেখে নেব। আর এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, ভাতটা এবার আমি ফ্যান ঝাড়ানোর জন্য দিয়ে দেব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে, তোমাদেরকে তো দেখালাম আজকে কি রান্না করেছিলাম। আর আজকে হচ্ছে রান্না করেছিলাম হচ্ছে ভাত, আর হচ্ছে আলু ডিম সেদ্ধ মেখে নিয়েছি, আর হচ্ছে ওটাই আজকে এখন আমি খাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, যেহেতু সারাদিন কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করি। আজকে আমি আবারও চাইছি, মানে ট্রাই করবো, মানে চাইছি আমি হোক হিঁচকিটা, সেজন্য আমি শুকনো আলু সেদ্ধ ভাতটাই নিয়েছি, আর ওর সাথে ঘি বা ডাল কিছুই নিইনি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো সেটাই এখন আমি খাবো। আর তোমরা দেখো, যদি আমার মানে হিচকি হয় তো ভালো, তাহলে চলো এখন খাওয়াটা শুরু করি। এই যে আলু সেদ্ধ ভাত নিয়েছি, আর একটু নিয়েছি আচার, অল্প একটু আচার নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা, মানে লঙ্কা খেয়ে আমি হিচকিটা করার চেষ্টা করব। মানে সবসময় তো তোমরা দেখেইছো, আমি অনেকবার করেছি লঙ্কা কাঁচা লঙ্কা খেয়ে, তো আজকেও আমি কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, আর তারপর দেখি কটা হিচকি হয়। তো যেহেতু হিচকি যাতে হয়, আমি সেই জন্যই কিন্তু শুকনো শুকনো ভাতটাই নিয়েছি লঙ্কা দিয়ে খাওয়ার জন্য, আর আলু সেদ্ধ নিয়েছি যাতে করে আমার হিচকিটা হয়। তো জানি না, আমি ট্রাই করছি, দেখতে থাকো, দেখো কি হয় শেষ পর্যন্ত। হিচকি অনেকবার ট্রাই করেছি, কিন্তু ভাত খেয়ে কোনোদিনও ট্রাই করিনি, তো আজকে সেই জন্য ভাত খেয়ে ট্রাই করছি।
লঙ্কাটা ঝাল, বাট অতটাও নয়। ওর ভাতের সঙ্গে খাচ্ছি বলে তো কম ঝাল লাগছে। লঙ্কাটা ঝাল আর খেতে পারছি না, গলার পুরো এক সাইড জ্বলছে। মানে আলু মাখাটাও ঝাল প্লাস লঙ্কাটাও ঝাল। লঙ্কাটা খুব একটা ঝাল ছিল না, কিন্তু আলু মাখাটা বেশি ঝাল। আর পুরো লঙ্কাটা কামড়ে খেয়ে নিয়েছি, জাস্ট এইটুখানি, আর খেতে পারছি না। তাও কি হলো না, কি করবো বলো? তার জন্য শুকনো ভাত খেলাম, তাতেও কিছু হলো না। তো আর পাচ্ছি না, এবার জল খেয়ে নিই। এইচপি হওয়ার হলে হতো, কিন্তু হলো না, তো আমি জলটা খেয়ে নিই। তো এটাই আর কি। তাহলে চলো, ভিডিওটা আর বেশি বড় করছি না। এখন খেয়ে তো নিলাম, বললাম খাওয়া দেখলে পুরোটাই খাওয়া হয়ে গেল, কোনো জল টল কিন্তু খাইনি, পুরো লঙ্কাটাও খেলাম, কিন্তু হেঁচকি আর হলো না। তো আর কি করব, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। তাহলে আজকের মতো এটুকুই। সবাই কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে আর লাইক কমেন্ট করবে। আবারও পরে কোনোদিনও অন্য কোনো সময় ট্রাই করব হেঁচকি চ্যালেঞ্জ, মানে হেঁচকি ভিডিও করার। তো দেখি কবে হেঁচকি হয় আমার। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, বাই।